এই তো সুন্দর কার্পু। হ্যাঁ হ্যাঁ সেরকম কার্পু অনেকটা। এত সুন্দর কার্পু। হ্যাঁ বলেন ঠিক আছে বলেন। আছে কারণ কারণ তেলাপিয়া মাছ এনে দিছি, মাছ এনে কইছে কালে এই জীবনে এমন দাদার কাছে না। নাই গেছে গা নাই গা আপনি তুলে নাইছে লোক আর রয়েছেন মাছ কার্পু নাকি মাছ আস্তে সূর্যের আলো অন্ধকার দেওয়া যায়। আপনি দেওয়া মতো কাঁদতেছেন কামন তো লাগবো দোকান আছে দোকান কি মাছ আরে কার্পু মাছ দেখি জিংলা ইংলা দেওয়া যায়। সাইকেল